ভাবি, পায়ে পা মিলিয়ে পাশে হাঁটতে যদি বেশ হতো। কি তুষার, কি রোদ, কিংবা পাতা ঝরার দিনে উষ্ণতা খুঁজে ফিরতাম ওই বলিষ্ঠ হাতের মুঠোয়। প্রভাতে, সাঁঝে ওই হাতটা ছুঁয়ে যেত আমার বুকে। অনুভবে রঙিন হতাম অলিন্দ নিলয়ের অদ্ভুত খেলায়। ভাবি, যদি খেয়াল রাখতে সকালে চায়ের সময় চুলোটা জ্বলে আছে কি মনের ভুলে। সাবধানী চোখ তোমার আমার সুরক্ষায় ছলছল হয়ে যেত। পাশাপাশি দুটি চায়ের কাপ টুং টাং শব্দ তুলে হৃদয়ের গভীরে ঝংকার তুলে দিত। ভাবি, বকুনি দিতে কাজ ফাঁকি দিয়ে তোমার ভাবনায় ডুবে থাকি বলে অফিস ছুটির পর ত্রস্ত পায়ে ছুটে আসি তোমাকে অপেক্ষায় রাখবো না ভেবে। ভাবি, ঘরময় উলট পালট হতো তোমার বই, ল্যাপটপ, টেবিলের উপর মেঝেতে সারিবদ্ধ বই খাতার স্তূপ, অবিন্যস্ত কাপড়, স্যান্ডেল। আবার ভাবি, অভিমানে দু চোখের কোণে দুফোঁটা চিকচিক জলের কণা জমিয়ে বসে থাকতাম। অভিমান কমাতে এলে দুম দাম কিল বসিয়ে বুকে মুখটা গুঁজে চোখের জল কাজলে লেপটে দিতাম বুকের রুক্ষ জমিন। ভাবি, অলস শীতের বিকেলে তোমার হাতে হাত, চোখে চোখ, আর ঠোঁটে ঠোঁট রেখে শিহরণ আর শান্তিময়ী সময় কেটে যেত। পরিপাটি বিছানার গোছানো চাদরটা ঠিকানা হারিয়ে এলোমেলো হতো প্রতিদিন। বৃষ্টির তুমুল ছন্দে ভোরের আদরে জড়িয়ে যেতাম বুকের ভেতর। ভাবি, কেন ভালোবাসলাম তোমায় কারণে অকারণে। যেদিন খুব বরফ পড়বে, হুশ করে পেট্রোল গাড়ি ছুটে যাওয়ার শব্দ ছাড়া চারদিকে প্রাণের কোনো স্পন্দন থাকবে না, সেদিন অবসরে যাব ভাবার জন্য কেন ভালোবেসেছিলাম। ভাবি, কেন ভালোবেসেছিলাম।